কবি জন্মোপাখ্যান পয়ার। দেখিছিস বাল্যকালে তোর খুল্লতাত, জন্ম অন্ধ নাম তার ছিল শম্ভুনাথ। তোর জন্ম বিবরণ তোর মনে নাই, মৌখিক শুনিলি তোর পিসিমা কাশীনাথ ছিল কালী ভক্ত। শক্তি আরাধিত কালী পদে অনুরক্ত, অপুত্র ছিল বংশে পুত্র না জন্মিল, বংশ হেতু দুর্গা বলিয়া কাঁদিল। বটপত্রে লক্ষ দুর্গা নাম লিখে পড়ে, সপ্তাহ পর্যন্ত শিব শয়স্তায়ন করে। আচার্য ফকির চাঁদ করে শয়স্তায়ন, শয়স্তায়ন করি বলে জন্মিবে নন্দন। স্বর্ণময়ী দশ ভুজা মূর্তি গঠিল, পূজা করিলেন শুভ নবমী সময়। শ্রী নবকুমার শর্মা পুরোহিত এসে, পূজা কর জগদ্ধাত্রী পূজার দিবসে। সপ্তাহ পর্যন্ত চণ্ডী করিল পাঠ, অষ্টম দিবসে দিল ব্রাহ্মণ ভোজন, নবমী দিবসে পূজা কইল ভবানীর। তব পিতাবুক চিরে দিলেন রুধির, মার্গ শীর্ষ অমাবস্যে শনিবার দিনে তোর মাতা প্রসব করিল শুভক্ষণে। নামকরণতে নাম রাখিল তার আচার্য, বলিল পুত্র হইবে রস। যেই নারী স্তববাষ্ট দিলেন তোমায়, সেই শক্তি দিবে শক্তি রসনা সময়। যে কথা লিখিতে সন্দ হইবে তব, তোরে আমি শক্তি দিব। যে সময় জীবনান্ত হইল আমার, কোলে করি ধরে ছিলি মম কলেবর।
পরিশ্রুত গুরুচাঁদ আজ্ঞানুসারে রচনা কর হো শীঘ্র নির্ভয়ন্তরে। পূর্বে ছিল মণিগণ করিতেন ধ্যান, এবে সেই ধ্যান হয় জ্ঞানেতে বিজ্ঞান। পঙ্গুজন লঙ্ঘে গিরি বুব কথা কয়, অন্ধজন চক্ষে দেখে মহৎ কৃপায়। বাজি করে সায়াবাজি দেখায় বিপুল, না যাইতে পারে তারা কাষ্টের পুতুল। গোস্বামী গোলোক দশরথ মৃত্যু যায়, তুই কাষ্ট পুতলিকা তেমনি না চায়। বালকে রাখেল জান করি খেলা দান, নানা ভাবে পড়ি করি গড়া গড়ি যান, করিতে না জানে আমি কি খেলা খেলাই, কেরুবিন সে খেলা বুঝিতে সাধ নাই। মৃত্যুঞ্জয় দশরথ আর মহানন্দ, তোরে করে ফেলা ফেলি তাদের আনন্দ। শীঘ্র করি লেখ মোর প্রভুর মহিমে, লেখ লেখ যাহা তোর উঠিবে কলমে। যা দেখিস যাহা শুনিস তাহা শুনিলি কেমনে পারিবি। কোনো ঠাই লিখিতে হইলে কিছু ছন্দ, আর দেখিল হরি চরণার বিন্দ। অজ্ঞান বিদ্যানাশ হবে আত্রানন্দ, হৃদয় শিয়া লেখা ইবে হরিচন্দ্র। এভাবে গোলক চন্দ্র সদয় হইল, হরি হরি বল ভাই তার কো রচিলো।